গ্রামে গ্রামে সেই বার্তা রটে গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগে। সঙ্গী দল গেল জুটি, কত বালবৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল, আসি হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আঁখি মানে না যুগতি, কেবল মিনতি করে, অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথার? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্থান করি লব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল, সে রবে আপন মাসির কাছে, তার জন্ম পরে বহুদিন ভুগেছেন সুতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে, সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয়, সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্তর, প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর। প্রণমিয়া গুরুজনে সখী দল বলে, ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে, ঘাটে আসি দেখে শেথা আগে ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে, তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেথা কেন রে মা শুধালো, সে কহিল যাইব সাগরে, যাইবি সাগরে, আরে ওরে দস্যু ছেলে নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহুধরি টানাটানি করে, রহিল সে তরণী আকড়ি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বাণে বিঁধিয়া কাঁদিয়া ওঠে, মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল শরণ। পুত্রে নিল কোলে তুলি, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি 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 এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হল কথা, অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিনু সাগরে আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশায়, বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও, কোথায় রে নিয়ে যাবে, ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদীনদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই, যাতায়াতে মাস দুই কাল, তোমারে ফিরাইয়ে দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গা সরি নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল ঘাটে যতকুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে, যাত্রীদল ফিরে আসে, সাঙ্গ হল মেলা, তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারীর আসে। কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল,
মসৃণ চিক্কণ কৃষ্ণকুটিল নিষ্ঠুর লোলুপ লেলিহ জিহব সর্প সমক্রূর খল জল ছল ভরা তুলি লক্ষ ফনা ফুঁসিছে গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ। হে মাটি হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন, সর্ব উপদ্রব সহ আনন্দ ভবন শ্যামল কমলা জেঠা যে কে হই থাকে, অদৃশ্য দুবাহু মেলি টানিছে তাহাকে অহরহ। ওই মুগ্ধে কি বিপুল টানে, দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে, চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার। সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কূল চেতাইল আশার সংবাদে, ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে, কাছেতে পড়িল টান কল শব্দগীতে, সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে, আসিল জোয়ার। মাঝি দেবতারে সরি তরিতে উত্তর মুখে খুলে দিল তরি, রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে। সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে, রূপনারায়ণের মুখে পড়ি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর, জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম, তরণী ভিড়াও তীরে উচ্চকণ্ঠে বারংবার কহে যাত্রীদল, কোথা তীর চারিদিকে ক্ষিপ্রণমত্ত জল, আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে, আকাশের দেয় গালি ফেনি লাক্রোশে, একদিকে যায় দেখা অতিদূর তীর প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ির আসি, প্রশান্ত সূর্যাস্ত পানে উঠেছে উচ্ছ্বাসী উদ্যত বিদ্রোহ ভরে, নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূঢ় সম, তীব্র শীত পবনের সনে মিশিয়া ত্রাসের হিম নরনারীগণে কাঁপাইছে থরহরি, কেহ হতবাক কেহ বা ক্রন্দন করে ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে, মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জপ, জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে, তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়াছে ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ, অসময়ে তুফান শোনো এই বেলা করহ মানত রক্ষা, করিও না খেলা ক্রুব্ধ দেবতার সনে, যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার, তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে, মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরা এলো এই বেলা শোন, ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মুখ্য দ্বারে লক্ষ্য করি, এই সে রমণী দেবতারে সঁপি দে আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, দাও তারে ফেলে, এক বাক্যে গর্জি ওঠে তরাসে নিষ্ঠুর যাত্রী সবে, কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো, দুই দৃঢ় করে রাখালেরে প্রাণপণে বক্ষে চাপি ধরে, ভূতশিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তোর রক্ষাকর্তা, রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে, শোধ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে। মুখ্যদা কহিল অতি মূর্খ নারী আমি, কি বলেছি রোষ বসে ওগো অন্তর্যামি, সেই সত্য হল সে যে মিথ্যা কতদূর, তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর, শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোননি কি জননীর অন্তরের কথা। বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি, বল করি রাখালেরে নীল ছিঁড়ি কাড়ি মার বক্ষ হতে,
মৈত্র মুদি দুই আঁখি, ফিরায় রহিল মুখ কানে হাত ঢাকি, দন্তে দন্ত চাপি বলে কে তারে সহসা মর্মে মর্মে আঘাতিল, বিদ্যুতের কষা দংশিল বৃশ্চিক দংশ, মাসি মাসি মাসি। বিন্ধিল বহ্নির শলার উদ্ধ কর্ণে আসি, নিরুপায় অনাথের অন্তিমের ডাক, চিৎকারি উঠিল বিপ্র রাখ রাখ রাখ, চকিতে হেরিল চাহি মূর্ছে আছে পড়ে মুখ্যদা চরণে তাঁর, মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলি আর্ত চোখ, মাসি বলি ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তলে, শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি, আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে, ফিরায় আনিব তোরে কহি ঊর্ধ্ব শ্বাসে, ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে, আর উঠিল না, সূর্য গেল অস্তাচলে।